Hello guys, Assalamu alaikum. This is Engineer Khursed from Creative Design Zone. Hope everyone are doing well. So আজকে হচ্ছে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব and সেটি হচ্ছে আমরা যখন ছাদ ঢালাই করি তখন দেখা যায় অনেকেই যে কাজটি করে থাকেন যে আমাদের কলামের যে রডগুলা সব এক সাইজে রেখে দেন, অর্থাৎ ভার্টিক্যাল রডগুলা সব এক জায়গার মধ্যে রেখে দেন। সো এটা করা যাবে না। কারণ হচ্ছে আপনি যখন একটি বিল্ডিং ডিজাইন করেছেন সেটি হয়তো বা 3 তলা 4 তলা বা 5 তলা অথবা মোর দ্যান দ্যাট, যাই হোক। সো একটা ছাদ ঢালাই করার পর হয়তো বা চিন্তা ভাবনা করবেন যে 2 বছর পর 1 বছর পর আমরা এক্সটেনশনটা আপনার পরে করব। সো এই জায়গার মধ্যে যে প্রবলেমটা হয় যখন একটা ছাদ ঢালাই করেন, সো আমি বিভিন্ন জায়গায় ব্যাপারটা নোটিস করেছি, সেটি হচ্ছে ছাদের উপর লেপিং যেগুলা, অর্থাৎ ভার্টিক্যাল রড যেগুলো আছে কলামের সবগুলো এক সাইজের হয়ে থাকে। সো এটা কখনও কোনোভাবে অ্যালাউ করা যাবে না। কারণ হচ্ছে আপনি যখন পরবর্তীতে বিল্ডিংটি এক্সটেনশন করতে যাবেন তখন দেখা যাবে আপনার সবগুলা রডের লেপিং এক জায়গার মধ্যে পড়ে যাবে। সো এটা কখনো অ্যালাউ না, যেহেতু এখানে 100% লেপিং, সেটা কখনো অ্যালাউ না। সো এটা মাথায় রাখতে হবে, মোর দ্যান 50% লেপিং এক জায়গার মধ্যে এটাও অ্যালাউ করা যাবে না। সো যখন কলামের কাজটি করা হয় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ভার্টিক্যাল রডের প্লেসমেন্টটা ঠিকঠাক মতো হয়, যাতে লেন্থটা যাতে ভেরিয়েশন থাকে, এক জায়গার মধ্যে যাতে লেপিং না পড়ে, সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে যখন পরবর্তীতে আপনি এক্সটেনশন করার চিন্তাভাবনা আছে বা বিল্ডিংটি 3 তলা 4 তলা 5 তলা যাই হোক হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই এই জিনিসটি অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে পরবর্তীতে এক্সটেনশন করার সময় ভার্টিক্যাল যে রডগুলো সেগুলো লেপিং যাতে এক জায়গায় না পড়ে। তো মিস্ত্রি ভাইদের প্রতি আমার যেটা অনুরোধ সেটি হচ্ছে আপনারা যখন কাজ করবেন হয়তো বা বাড়ির মালিকরা এই জিনিসটা ভালো করে বোঝেন না। সো আপনাদের এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এই জিনিসটা এভাবে না হয়। অনেক সময় কিন্তু ক্লায়েন্ট আপনাদেরকে বলতে পারে যে আপনি সবগুলা এক সাইজের করে রেখে দেন, পরবর্তীতে এটা ঢালাই করে আমরা একটা লো কাস্টিং করে রেখে দিব যাতে রডটা ভালো থাকে। সো এই জিনিসটা হয়তো বা ক্লায়েন্টরা আপনাদেরকে বলতে পারে। সো এটা আপনারা কখনোই, আপনাদেরকে অবশ্যই এটা বোঝাইতে হবে যে আপনি যদি 2.5 ফিট বা 3 ফিট করে এখানে রেখে দেন, তখন হচ্ছে আমার যখন পরবর্তীতে এক্সটেনশন করতে হবে দেন হচ্ছে যে কাজটি হবে সেটি হচ্ছে এক জায়গার মধ্যে সবগুলো লেপিং পড়ে যাবে। সো রডকে সেভ করার জন্য অনেক ওয়ে আছে। সো এটার জন্য লো কাস্টিং করে রাখতে হবে, সেটা মেজর কিছু না। সো অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যাতে লেপিংয়ের একটা ভেরিয়েশন থাকে, ভার্টিক্যাল রডের একটা ভেরিয়েশন থাকে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। সো আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। সো এটা ছিল মোটামুটি আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। চিলড্রেন টেক কেয়ার, আল্লাহ হাফেজ।